ফ্রিজের অবস্থা খুবই খারাপ, কিছুই নেই। এটাতে বোধহয় আমটা একটুখানি পাল্প বার করে রাখা আছে, এই যে কিছুই নেই, খামুক একটা ঢাকা। ওই যে দীপুদি কাজ করে, ওই এরকম উল্টোপাল্টা করে রেখেছে, কারণ আমার সময় হয় না। এই যে এটা পরিষ্কার করতে হবে, এই যে দেখতেই পাচ্ছ কিছুই সেরকম নেই। এটা গুড় আছে, এটা একটুখানি অনলাইনে কেনা হয়েছিল, গার্লিক কেনা হয়েছিল, 2টো গার্লিকের প্যাকেট আছে। আর এখানে ওই যে ভেতরে সসের প্যাকেট, এটা টমেটো পিউরি, ডিম, ব্যাস এই আছে। আর এটাতে বিরিয়ানির সমস্ত সামগ্রী আছে, এই আছে, কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে। এটাকে পরিষ্কার করতে হবে।